তোতাকে ধরার চেষ্টা করার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা অর্জন করেছে। নেটিজেন পোষা প্রাণীর চতুর এবং আরাধ্য অভিব্যক্তি পছন্দ করে বলে মনে হচ্ছে। বিড়াল সবসময় শিকারী হিসাবে পরিচিত, বিশেষ করে পাখি এবং ইঁদুরের জন্য। যদিও সোশ্যাল মিডিয়াতে বিড়াল এবং পাখির একসাথে ভালো সময় কাটানোর অসংখ্য ভিডিও রয়েছে। এই ভিডিওটি হাস্যকরভাবে একটি বিড়ালের প্রাকৃতিক প্রবৃত্তিকে চিত্রিত করে। একটি 13 সেকেন্ডের একটি বিড়াল তোতা পাখি ধরার চেষ্টা করার ভিডিও পোস্ট করার 24 ঘন্টার মধ্যে টুইটারে ভাইরাল হয়। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে একটি বিড়াল পাখির কাছে যাওয়ার চেষ্টা করছে, যখন হঠাৎ পাখিটি তার দিকে ফিরে আসে। তাকে এমন ভান করতে বাধ্য করে যেন সে দেয়ালে কিছু খুঁজছে। বুইডেনচি বিটেন দ্বারা টুইটারে পোস্ট করা ক্লিপটি শুধু দেওয়াল পরীক্ষা করারই 24 ঘন্টার মধ্যে 7.8 মিলিয়ন ভিউ পেয়েছে। টুইটারে ভিডিওটি প্রায় 3 লাখ লাইক এবং 35,000 মন্তব্য পেয়েছে। তার দুষ্টু কার্যকলাপের জন্য ধরা পড়ার পরে বিড়ালের আকস্মিক প্রতিক্রিয়া নেটিজেনদের বিমোহিত করেছে। নেটিজেনরা মন্তব্য বিভাগে বোমাবাজি করে, যেমন হয়তো কিছু টয়াইল ওয়ালপেপার সুন্দর ডান বার্ডি হবে, বা ধরা, বা এমনকি স্যার আমি শুধু পরীক্ষা করেছিলাম যে দেয়াল মেরামতের প্রয়োজন আছে কিনা।